রবীন্দ্রনাথের জন্মবার্ষিকীতে আমাদের একটি ছোট্ট প্রচেষ্টা, তবুও রবীন্দ্রনাথ। আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে, জন্ম থেকে শুরু করে মৃত্যু অবধি প্রত্যেকটা মুহূর্তে, দিনের বেলা ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি প্রত্যেকটা মুহূর্তে আছেন রবীন্দ্রনাথ। সেই রবীন্দ্রনাথের জন্মদিন 25শে বৈশাখ। বাঙালির যদি 12 মাসে 13 পার্বণে প্রথম পার্বণ হয় পয়লা বৈশাখ, দ্বিতীয় পার্বণ নিশ্চয়ই 25শে বৈশাখ। সেই 25শে বৈশাখে আমাদের প্রথম নিবেদন 25শে বৈশাখ। রবীন্দ্রনাথ এসেছিলেন আমাদের কাছে বৈশাখের এক রৌদ্র ভরা দিনে। পৃথিবী তখন জ্বলছে সূর্যের তাপে, হয়তো বাজিয়েছিল শঙ্খ প্রবাসীরা। হঠাৎ কাল আকাশ কালো করে এলো কাল বৈশাখী, বৃষ্টি এলো অঝরে, দাবদাহ থেকে মুক্ত হলো ভীতি। মায়ের কোলে ঘুমিয়ে পড়লে রবীন্দ্রনাথ। সবই আমার বর্তমান সময়ে একলা থাকার অন্ধকারের ভাবনা। নিবেদন রবীন্দ্রনাথের পূজা পর্যায়ে বাউল আঙ্গিকের তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি আছে, দেবে কি গো বাসায় আমায়, দেবে কি একটি ধারে, তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। আমি আমি সুন্দরধ্বনি কানে আমি ভরব ধ্বনি, ভরব ধ্বনি প্রাণে আমি সুন্দরধ্বনি। সেই ধ্বনিতে চিত্ত বিনয় তার বাঁধিব, বারে বারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। আমার নীরব মেলা সেই তোমারই সুরে সুরে, আমার নীরব মেলা ফুলের ভেতর মধুর মতো উঠবে করে। আমার নীরব বেলা আমার দিন ফুরাবে, আমার দিন ফুরাবে যাবে যখন রাত্রি আধার, রাত্রি আধার হবে আমার দিন ফুরাবে। হৃদয়ে মোর গানের তারা ফুটবে ফুটে, সারে সারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে। সময়ের মধ্যে দিয়ে আমরা যখন এগিয়ে চলেছি, তখনও আমাদের সঙ্গে আছেন রবীন্দ্রনাথ। সেই রবীন্দ্রনাথের জন্মদিনে আমাদের পরবর্তী নিবেদন তারই একটি কবিতা। দুঃসময়। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করোনা পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কলকল্লোলে দুলিছে। কোথার এসে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথার এসে নীর, কোথা আশ্রয় শাখা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করোনা পাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী,
স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে, সবে দেখা দিল অকুল তিমির সন্তরী। দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে ওঠে ধাইয়া। বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষাদ দিশাহারা, নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। প্রচেষ্টার পরবর্তী নিবেদন, প্রকৃতি পর্যায়ে আরেকটি গান, আজি ঝড়ের রাতে। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ শাম, নাই যে ঘুম নয়নে মাম। আকাশ কাঁদে হতাশ শাম, নাই যে ঘুম নয়নে মাম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছুই দেখিতে নাহি পাই, তোমারও পথ কোথায় ভাবিতাই। বাহিরে কিছুই দেখিতে নাহি পাই, তোমারও পথ কোথায় ভাবিতাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে।
সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে গৃহবন্দী আমার। থাকতে থাকতে আমরা স্বপ্ন দেখি সুদূরের। তাই আমাদের পরবর্তী নিবেদন রবীন্দ্রনাথের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খড়িকা কাব্যগ্রন্থে যাত্রী। আছে আছে স্থান একা তুমি, তোমার শুধু একটি আটি ধান। না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি। না হয় কিছু ভারী হবে আমার তরি খান। তাই বলে কি ফিরবে তুমি, আছে আছে স্থান। এসো এসো নায়ে, ধুলা যদি থাকে কিছু, থাক না ধুলা পায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে। তোমার তরে হবে গো ঠাই, এসো এসো নায়ে। যাত্রী আসে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমিও গো ক্ষণেক তরে বসবে আমার তরি করে, যখন যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা। এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা। কোথা তোমার স্থান, কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান। বলতে যদি নাচাও তবে শুনে আমার কি ফল হবে, ভাববো বসে খেয়া যখন করবো অবসান। কোন পাড়াতে যাবে তুমি, কোথায় তোমার। বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের পরেই যদি কারুর কথা বলা হয়, সেটা হলো রবীন্দ্রনাথের বাংলা ভাষা পরিচয়। আমাদের পরবর্তী নিবেদন সেই বাংলা বাংলা ভাষা পরিচয়। ওঠামারির প্রধান মশলা ইট, তারপরে চুনসুরকির নানা বাঁধন। ধ্বনি দিয়ে আঁট বাঁধা শব্দই ভাষার ইট, বাংলায় তাকে বলি কথা। নানা রকম শব্দচিহ্নের গ্রন্থি দিয়ে এই কথাগুলোকে গেঁথে গেঁথে হয় ভাষা। মাটির তাল নিয়ে চাকে ঘুরিয়ে ঘুরিয়ে কুমোর গড়ে তোলে হাঁড়িকুড়ি, নানা খেলনা নানা মূর্তি। মানুষ সেই রকম গলার আওয়াজটাকে ঠোঁটে দাঁতে জিভে কাঁকড়ায় নাকের গর্তে ঘুরিয়ে ধ্বনির পুঞ্জ গড়ে তুলেছে। মানুষের মনের ঝোঁক, হৃদয়ের আবেগ, সেইগুলিকে ঠেলা দিয়ে দিয়ে নানা আকার দিচ্ছে। দোয়েল কোকিলরাও ধ্বনি দিয়ে ভাব প্রকাশ করে। মানুষের ভাষার ধ্বনি তেমন সহজ নয়। মানুষের অন্য নানা আচরণের মতো প্রত্যেক শিশুকে নতুন করে শুরু করতে হয়েছে। ভাষার অভ্যেস জাগিয়ে রাখতে হয়েছে এর কৌশল। সেই জন্য মানুষের ভাষা বাঁধা পড়ে যায় না, একই অচল থাকে। আস্তে আস্তে বদল তার চলেইছে। 200-300 বছর আগেকার ভাষার সঙ্গে পরের ভাষার তফাৎ ঘটে আসছে। তবু বিশেষ জাতের ভাষার মূল স্বভাবটা থেকে যায়, কেবল তার আচারের কিছু কিছু বদল হয়ে চলে। সেই জন্যেই প্রাচীন বাংলা ভাষা বদল হতে হতে আধুনিক বাংলায় এসে দাঁড়িয়েছে। অমিল আছে যথেষ্ট, তবু তার স্বভাবের কাঠামোটাকে নিয়ে আছে তার ঐক্য। ভাষাবিজ্ঞানীরা এই কাঠামো বিচার করে ভাষার জাত নির্ণয় করে। পরবর্তী নিবেদন পূজা পর্যায়ের আরেকটি অন্যতম গান, জগতে আনন্দ যজ্ঞে। জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ। ধন্য হলো মানব
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে সাদ মিটায় বেড়ায় ঘুরে। নয়ন আমার রূপের পুরে সাদ মিটায় বেড়ায় ঘুরে। শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগ্ন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। তোমার যোগে দিয়েছ ভার বাজাই আমি বাঁশি। গানে গানে গেথে বেড়াই প্রাণীর কান্না হাসি। তোমার যোগে দিয়েছ ভার বাজাই আমি বাঁশি। গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি। জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হলো ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ছোটবেলা থেকে বড় হওয়া অব্দি, বড় থেকে বৃদ্ধ বেলা অব্দি সব সময় সঙ্গে আছেন রবীন্দ্রনাথ। সেই একটি মেয়ের কথা নিয়ে এবারে নিবেদন আমার রবীন্দ্রনাথ। আমার রবীন্দ্রনাথ। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখে আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথাও নয়, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী আমি কোথাও তাকে তেমন ভাবে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যান তখন। আমার মা কখনো গান শেখেননি। কেন শেখেননি? অমন গলা। মা বলেন রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণীর তার। আমার মায়ের একটা প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারি ঘায়ে, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, তোমার অভিসারে যাব আগম পারে,
চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে। মায়ের মুখে শুনতে শুনতে এই গানটা কখন জানি আমার আপনার হয়ে গেছে। সেদিন বিকেল হতে না হতে সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে এলো। আমাদের এক প্রতি বাগানে কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাথাল হতে লাগলো। হঠাৎ মনে হলো প্রচন্ড ঝোড়ো বাতাসে গাছগুলি যেন এখনই ছিঁড়ে ছুটে যাবে। তবু যেন ওরা দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝলাম কান্নার সঙ্গে ভালোবাসার একটা নিবিড় সম্পর্ক আছে, গভীর দুঃখের সঙ্গে আনন্দের। গাছেদের ভালো লাগা, চারপাশে প্রকৃতির উল্লাস, আমার বুঝতে পারার ভালো লাগার আনন্দে কতক্ষণ বুধ হয়ে জানলার ধারে দাঁড়িয়েছিলাম জানি না। হঠাৎ চমক ভাঙল যখন প্রথম বুঝলাম আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ। কি একটা ব্যথা যেন আমার গলার কাছটা চেপে ধরেছে। এরই মধ্যে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কষ্ট, আমার ভালো লাগা সব কিছুকে ছাপিয়ে বৃষ্টির ধারা আমার সারা শরীর ঝাপটায় ভিজিয়ে দিল। ঝড়ো ঝড়ো বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমিও মার মতনই খোলা গলায় গাইতে লাগলাম। তোমার অভিসারে যাব আগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে, কাঁদালে তুমি মোরে। অভিশাপ শব্দের মানে কি মা? মা বললেন, অভিশাপ? অভিশাপ আমার কোথায় পেলি? কেন তোমার গানে? আমার গানে অভিশাপ? ও, তোমারও অভিসারে যাবো আগম পারে। হ্যাঁ, ঠিক ওখানে। অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। সবসময় ভিজে জামায় ঘরে ফিরে দেখি বাবা অফিস থেকে ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে কোনো বর্ষার গান এলো না মনে? বাবাকে আমি কি করে বোঝাই যে অভিসার শব্দের মানেটুকু এখন আমি জানি? আজই জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এইসব নিয়েই আমার রবীন্দ্রনাথকে আমি এমনি করেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বারবার পেতে চাই। বছরের পর বছর, প্রতি বছর, যতদিন একটি মেয়ের বালিকা বেলা থেকে কিশোরী হওয়ার মুহূর্তে রবীন্দ্রনাথের যে গান আমাদের পরবর্তী নিবেদন, সেই গান। আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংসুকে, তোমার রসকে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার
তোমার অশোকে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায় তোমার প্রজাপতির পাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় আক্রান্তে আক্রান্ত আমরা সবাই বেঁচে থাকার সত্যিটাকে খুঁজে চলেছি। সেইটা নিয়ে আমাদের পরবর্তী নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গ্রন্থ থেকে প্রবন্ধ সত্যকে দেখা। আমাদের ধ্যানের দ্বারা সৃষ্টিকর্তাকে তার সৃষ্টির মাঝখানে ধ্যান করি। ভূর্ভুবস্ব তা থেকেই সৃষ্টি হয়েছে। সূর্য চন্দ্র গ্রহ তারা প্রতি মুহূর্তেই তার থেকে প্রকাশ হচ্ছে। আমাদের চৈতন্য প্রতি মুহূর্তেই তার থেকে প্রেরিত হচ্ছে। তিনি অবিরত সমস্ত প্রকাশ করছেন। এই হচ্ছে আমাদের ধ্যান। এই দেখাকেই বলে সত্যকে দেখা। আমরা সমস্ত ঘটনাকে কেবল বাহ্য ঘটনা বলেই দেখি, তাতে আমাদের কোনো আনন্দ নেই। সে আমাদের কাছে পুরাতন হয়ে যায়, সে আমাদের কাছে দম দেওয়া কলের মতো আকার ধারণ করে। এই জন্য পাথরের নুড়ির উপর দিয়ে যেমন স্রোত চলে যায়, সেই রকম করে জগৎ স্রোত আমাদের মনের উপর দিয়ে অবিশ্রাম বয়ে যাচ্ছে। চিত্ত তাতে সাড়া দিচ্ছে না। চারিদিকের দৃশ্যগুলো তুচ্ছ এবং দিনগুলো অকিঞ্চিতকর হয়ে দেখা দিচ্ছে। সেই জন্য কৃত্রিম উত্তেজনা এবং নানা বৃথা কর্মসৃষ্টি দ্বারা আমরা চেতনাকে জাগিয়ে রেখে তবে আমোদ পাই। যখন কেবল ঘটনার দিকে তাকিয়ে থাকি তখন এই রকমই হয়। সে আমাদের রস দেয় না, খাদ্য দেয় না। সে কেবল আমাদের ইন্দ্রিয়কে, মনকে, হৃদয়কে কিছু দূর পর্যন্ত অধিকার করে, শেষ পর্যন্ত পৌঁছয় না। এই জন্য তার যেটুকু রস আছে তা উপরের থেকে শুকিয়ে আসে, তা আমাদের গভীরতর চেতনাকে উদ্বোধিত করে না। সূর্য উঠছে তো উঠছে, নদী বইছে তো বইছে, গাছপালা বাড়ছে তো বাড়ছে, প্রতিদিনের কাজ নিয়ম মতো চলছে তো চলছে। সেই জন্য এমন কোনো দৃশ্য দেখতে ইচ্ছা করি যা প্রতিদিন দেখিনি, এমন কোনো ঘটনা জানতে কৌতূহল হয় যা আমাদের অভ্যস্ত ঘটনার সঙ্গে মেলে না। সত্যকে যখন জানি তখন আমাদের আত্মা পরিতৃপ্ত হয়। সত্য চিরনবীন, তার রস অক্ষয়। সমস্ত ঘটনাবলীর মাঝখানে সেই অন্তরতম সত্যকে দেখলে দৃষ্টি সার্থক হয়। তখন সমস্তই মহত্বে, বিস্ময়ে, আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে।
এই জন্যই আমাদের ধ্যানের মন্ত্রে আমরা প্রতিদিন অন্তত একবার সমস্ত বিশ্ব ব্যাপারের মাঝখানে বিশ্বের যিনি পরম সত্য তাকে ধ্যান করবার চেষ্টা করে থাকি। ঘটনাপুঞ্জের মাঝখানে যিনি এক মূল শক্তি তাকে দর্শন করবার জন্যে দৃষ্টিকে অন্তরে ফেরাই। তখন দৃষ্টি থেকে জড়ত্বের আবরণ ঘুচে যায়। জগৎ একটা যন্ত্রের মতো আমাদের অভ্যাসের কক্ষ জুড়ে পড়ে থাকে না। প্রতি মুহূর্তেই এই অনন্ত আকাশব্যাপী প্রকাণ্ড প্রকাশ একটি জ্ঞানময় সত্য হতে নিঃসৃত হচ্ছে, বিকীর্ণ হচ্ছে। ইহাই অনুভব করে আমাদের চেতনা পরিপূর্ণ হয়ে ওঠে। তখন অগ্নি, জল, ঔষধি, বনস্পতির মাঝখানে দাঁড়িয়ে বলতে পারি, অনন্ত জ্ঞান, অনন্ত ব্রহ্ম সর্বত্রই আনন্দ রূপে, অমৃত রূপে তার প্রকাশ। অগণ্য ঘটনাকে অগণ্য ঘটনা রূপে দেখেই চলে যাব না, তার মাঝখানে অনন্ত সত্যকে স্থির হয়ে স্তব্ধ হয়ে দেখব। এই জন্যই আমাদের ধ্যানের মন্ত্র গাই। ওই যে ঝড়ের মেঘের কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘের কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে ওরে গানের তালে তালে থামে যাবে শীর্ষ সালে। ওরে গানের তালে তালে থামে যাবে শীর্ষ সালে। কাঁপলো লাগে পাতায় পাতায় আকুলো কল্লোলে কল্লোলে কল্লোলে। ওই যে ঝড়ের মেঘে কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে আমার দুই আঁখি ওই সুরে যায় হারিয়ে সজল ধারায়। ওই ছায়াময় দূরে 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 আমার দুই আঁখি ওই সুরে যায় হারিয়ে সজল ধারায়। ওই ছায়াময় দূরে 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 ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী মোর যায় যে ডেকে। ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী মোর যায় যে ডেকে। একলা দিনের বুকের ভিতর ব্যথার তুফান তোলে তোলে তোলে। ওই যে ঝড়ের মেঘে কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে পদার্পণ করেন যৌবনে, তখন সে দীপ্ত
কণ্ঠে বলে ওঠে, আমি সাধারণ মেয়ে। আমাদের পরবর্তী নিবেদন সাধারণ। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে শ্রদ্ধা নিবেদন করছি ওনারই একটি কবিতা পাঠ করে। সাধারণ মেয়ে, আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেন তুমি মহদশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প। একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে। কথাটা কেন উঠলো তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না করবো, এমন জোর কই। একদিন সে গেল বিলেতে। চিঠিপত্র পাই কখনো বা। মনে মনে ভাবি, রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য? এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরেশ সেনকে। স্বদেশে যার পরিচয় চাপা ছিল 10-এর মধ্যে। গ্যালোমেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে। বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে। তারপরে বালির পরে বসলো পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালো। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছো, 2 দিন পরে যাবে চলে। ঝিনুকের 2টি খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলবার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার। হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবুও কি সত্য নয়? বুঝতেই পারছো একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে। মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই, এমন ধন নেই তো আমার হাতে। হোগো, না হয় তাই হলো, না হয় ঋণেই রইলেন চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার। কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে। তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার। ধরা পারবার ভয় নেই, এমন অনেক মালতী আছে বাংলাদেশে। তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জার্মান জানে না,
কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী? তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরণে, শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সেই বর আমি পাবো না। কিন্তু পায় যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারবার ফেল করুক তার পরীক্ষা। আদরে থাকা আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে। কিন্তু ওইখানেই যদি থামো, তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। তুমি তো কৃপণ নাও বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে। সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারিদিকে। জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য। মূর্খের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য। মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকা। ওর চোখ দেখে ওরা করছে কানাকানি। সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানে জনান্তিকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে। বলতে হলো নিজের মুখেই, এখনো কোনো ইউরোপীয় রসকের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল। আর তারপরে আমার লোটেশা কি মুড়লো, স্বপ্ন আমার ফুরলো। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। নীলরঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার দিল্লির মন্দির, ঝঙ্কৃত তার দিল্লির মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলকঞ্চন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলকঞ্চন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর। দর্শন গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে। দর্শন গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে। নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলকঞ্চন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। সেদিন দুজনে দুলেছি বনে। বাঁধা ঝুলনা
দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা সেদিন বাতাসে ছিলে তুমি জানো আমারই মনের প্রলাপ জড়ানো সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারই মনের প্রলাপ জড়ানো আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারই হাসির তুলনা ভুলো না ভুলো না ভুলো না সেদিন দুজনে দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে এখন আমার বেলা নাহি আর বহি বহি কাটি বিরহের ভার এখন আমার বেলা নাহি আর বহি বহি কাটি বিরহের ভার বাঁধিনু যে রাগে পরাণে তোমার সে রাখি খুলো না খুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দুজনে দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা সেদিন দুজনে দুলেছিল বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা। রবীন্দ্রনাথ ঠাকুরের চাইগো আমি তোমারে চাই চাইগো আমি তোমারে চাই তোমায় আমি চাই এই কথাটি সদাই মনে বলতে যেন পাই আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়ায় দিনে রাতে মিথ্যা সেসব মিথ্যা হলো তোমায় আমি চাই রাত্রি যেমন লুকিয়ে রাখে আলোর প্রার্থনায় তেমনি গভীর মোহের মাঝে তোমায় আমি চাই শান্তির ঝড় যখন হানে শান্তি তবু চাই সে প্রাণে তেমনি তোমায় আঘাত করি তবু তোমায় চাই চাইগো আমি তোমারই চাই প্রশ্নের মধ্যে নতুনের আগমন সেখান থেকে সামনের দিকে এগিয়ে চলা সেই মুহূর্তে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকীতে আমাদের পরবর্তী নিবেদন কড়ি ও কোমল থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কড়ি ও কোমল কাব্যগ্রন্থের পুরাতন। হেতা হতে যাও পুরাতন, হেতায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে। সুনীল আকাশ পড়ে, শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। সম্মুখের সরোবরে আলো ঝিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থর থর। জলের পানেতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মড় মড়।
কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে, সবাই তো ভুলে আছে, কেউ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে? বাতাস যেতেছে রবি, তুমি কেন রহি রহি, তারই মাঝে ফেলো দীর্ঘশ্বাস। সুদূর বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো হাসি, তারই মাঝে বিলাপ উচ্ছ্বাস। উঠিছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? বারেক যে চলে যায়, তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া? তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায়? নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়? কি দেখিতে আসিয়াছ, যাহা কিছু ফেলে গেছ, কে তাদের করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত, ঝরে পড়া পাতার মতন। আজি বসন্তের বাই এক একটি করে হায়, উড়ায়ে ফেলিছে প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি, হাসির কিরণ দহি, ক্ষণে ক্ষণে হতেছে মিলন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না ফিরে ফিরে। হেতায় আলোয় নাহি, অনন্তের পানে চাহি, আধারে যিনি আমার নীলা। মনের শান্তি, প্রাণের আরাম, তার পদকমলে আমার শ্রদ্ধার্ঘ, তারই কথায়, তারই ভাবনায়। আগমন। তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেন সবে, আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ঘরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গরজনি। ক্ষণে ক্ষণে চেতন করি, খাপল ধরা থরথরি। দু একজনে বলেছিল ছাকার ঝনঝনি। ঘুমের ঘোরে কবি মোরা মেঘের গরজনি। তখন রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে পুকারে জাগো সবাই, আর করো না দেরি। পক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা ফেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথা একরঙ্গন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে,
বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের তুমি দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহিরে তারে। আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমাদের পরবর্তী নিবেদন, অগ্নিবীণা বাজাও তুমি। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে। তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে। নূতন সৃষ্টি জাগলো বুঝি জীবন পরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, বাজে বলে বাজাও তুমি সেই গরবে। ওগো প্রভু আমার প্রাণে সকল সবে, বাজে বলে বাজাও তুমি সেই গরবে। ওগো প্রভু আমার প্রাণে সকল সবে। বিষম তোমার বন্যি ঘাতে বাড়ি বাড়ি আমার রাতে। বিষম তোমার বন্যি ঘাতে বাড়ি বাড়ি আমার রাতে। জ্বালিয়ে দিলে নূতন তারা ব্যথায় ভরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে।